নমস্কার, আবার আমি চলে এলাম আমার চ্যানেল বেঙ্গলি ফুড লাভার। কেমন লাগছে সবাই একটু জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে আমার ইটিং শো আছে সোহম বাবুর সঙ্গে। ঘরে বানানো চিকেন রোল, জিভে জল আসছে, এত সুন্দর হয়েছে। তা আমি খাবো, আপনারা দেখবেন কেমন লাগলো একটু জানাবেন। তাহলে দেখাই। প্রথমবার তো আমি জিতেছিলাম, দেখা যাক এবারে কে জিতে। এবার আমি জিতবো, আর আমি শুরু স্টার্ট বলবো, তখন খেতে হবে। স্টার্ট। দাদা গিলে গিলে খাবেন না। কেমন খেতে হয়েছে? ভালো হয়েছে তো। আমারটা বেশি বড়। বাজে বকো না, একই সাইজ, সব লেচি এক করে এক বেলেছি, বড় হয় কি করে? তাড়াতাড়ি ছেলে গিয়ে বিষম খাচ্ছি। জল খাওনি আগে? জল খাবে? এখন আছে। খোল। যা হেরে গেলে তো জলটা সরিয়ে দাও। এত জোর কেউ খাবার খায়? আস্তে থেকে দাও, তুমি রাজধানীর মতো খেয়ে নিচ্ছে। হেরে গেলে ধীরে ধীরে খাচ্ছে মনে হয়। আমি খেতে বসে জল খাওয়ানো গুলো দিইনি, আজকেই জলটা দরকার। পুরোপুরি হারছে। যা ড্র যাবে, ড্র। না না, এরকম রাজধানীর মতো খেলে হাঁ তো করে পারা যায় তার দেখাতে সাথে। হবে, হাঁ করে দেখাতে হবে শেষ হয়েছে কিনা। আর যে হারবে সে পানিশমেন্ট আছে, একটা কাঁচা লঙ্কা খেতে হবে।
এখনো মুখে ঢোকাতেই পারবে না। গোহারান হেরে গেছেন লালটু বাবু। দোয়া করছো আমার পছন্দের জিনিস এনে ওনা হারাবে আমাকে। তোমার হাঁ করে দেখো। ছি, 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 ছি। আমার পাশে রয়েছে এখনো। একটু চিবিয়ে চিবিয়ে খায়, বোঝা গিলে গিলে খেয়ে নিল সব। আরো একটা করে দিলে ভালো হতো। আরে পানিশমেন্ট তো পেয়ে যাচ্ছে, ভালো মানে কেউ জিতছে সে তো কিছু পাচ্ছে না। দিচ্ছে তাকে আবার একটুর জন্য জিতে গেল, একটুর জন্য। একটুর জন্য তুমি এখনো খাচ্ছ। আহ, আর নেই, তুই দেখা না করে একটুর জন্য জিতে গেল। তাহলে এবার কাঁচা লঙ্কাটা খেয়ে নাও। এরকম রাজধানী এক্সপ্রেসের মতো যদি খাই, আর আমি দানাপুর লোকালের মতো খাচ্ছি, একটা কাঁচা লঙ্কায় কিছু হয়? আমি কি 10 টাকা দিলাম খেতে হবে না? আমরা স্কুলে নিউট্রিশন ক্লাসেই বসে রসগোল্লা খাবো, পানিশমেন্ট। আমরা পানিশমেন্ট দিতে এসেছি, ভালো করতে আছে। ঠিক আছে, আজকের মতো হলো। কেমন লাগলো জানাবেন একটু। একটু ছোট করলাম, একটু মজা করলাম দুজনে, সোম আর আমি। সোমবাবু ফার্স্ট হয়ে গেল, অত স্পিডে খেলে ফার্স্ট হবেই। ঠিক আছে, তাহলে আজকে আসি। আরো এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চান কিনা সেটা জিজ্ঞাসা করে নাও। তাহলে এরকম কিসের চ্যালেঞ্জ ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের বলবেন, কমেন্ট করবেন, আমরা আবার করব দুজনেই। কেমন লাগলো একটু জানাবেন। আর আমি হারবো সেটা বলে দাও। আমি হারবো না, এই কি হারা বললে নাকি এটাকে? এই মানে কি বলবো, মানে ওই সেকেন্ডে ফিনিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেরে ওরকমই বলে। ঠিক আছে, আসছি, টাটা, সবাই ভালো থাকবেন। আজকের মতো শেষ, সানডে শেষ হয়ে গেল, কালকে ঈদ আছে, ঈদের ছুটি। টাটা।